তুমি চেয়েছিলে তোমার চোখে তাকাই, আমি তাকালাম। তুমি চেয়েছিলে কাছে ডাকি, আমি ডাকলাম। তুমি চেয়েছিলে পাশে বসি, আমি বসলাম। তারপর আমি বললাম, থেকে যাবে তো? তুমি বললে, ছাড়বো না কখনো। আমি বললাম, আমি কবিতা ভালোবাসি। তুমি বললে, কবিতা হব। ডাক দিয়ে পাশে বসে আমি লিখতে বসলাম তোমার চোখে চেয়ে। তারপর কেটে গেল 2.5 বসন্তের কবিতার দিন। আবৃত্তি করব ভেবে যখন সুর তুললাম, তুমি তখন মনের বাইরে একটু একটু করে দূরে সরিয়ে দিচ্ছ। অন্তঃপর কবিতার মৃত্যুতে নোটিশ টাঙিয়ে বললে, তোমার চোখ নেই, কান নেই, ডাক শোনো না আমার, মাটিতে বসতে পারো না। আমি বুঝলাম অবশেষে তুমি কবিতা নাও, অঙ্ক ছিলে। আমি ঠিক বুঝতে পারিনি, কবিতা ভেবে মুখস্থ করে নিচ্ছিলাম। কিন্তু অঙ্ক তো মুখস্থ করে লাভ নেই, সূত্র বুঝতে হয়। ছেড়ে যাওয়ার কথায় আমি আকুলতা উদযাপন করে দ্বারস্থ যখন তোমার চোখে, তুমি তখন হিসেব বিজ্ঞানের জটিল সমীকরণের মতোই তোমার মনের অনিশ্চিত হিসেব দেখিয়ে ডেবিট ক্রেডিট দেয়াল তুলে দিলে। আমাকে ছেড়ে যাওয়ার দেয়াল দেখিয়ে দিলে অজুহাত নামক যন্ত্রের যাতনার অঙ্ক। আমি বললাম, ভালোবাসি এখানে অজুহাত বেমানান। তুমি বললে, আমি দেনাদার, তুমি পাওনাদার। হিসেব বিজ্ঞানের চূড়ান্ত ফলাফল যেখানে দুজনের জন্য দুটো আলাদা ঘর, মাঝখানে দৃশ্যমান দেয়াল, বুঝো না? আমি এবার সত্যি সত্যিই বুঝলাম। আমি কবিতা ভালোবাসতাম, তুমি অঙ্কে পাকা মানুষ। আমি যখন বারবার কল করে ভালোবাসি ভালোবাসি বলতাম, তুমি বলতে, অতিভক্তি চোরের লক্ষণ। তাই আমি অতিরিক্ত কথা বলা বন্ধ করলাম। আমি যখন কথা বলতে চাইতাম, সময় দিতে বলতাম, তুমি বলতে, সময়ের দাম দিতে শেখো। তাই আমি আবেগ কন্ট্রোল করে সময়ের দাম দিতে শিখে নিলাম। আমি যখন তোমার একটা কল বা মেসেজের জন্য দীর্ঘ অপেক্ষা করতাম, তুমি বলতে, বেশি আশা ভালো না। তাই আমি আশা করা ছেড়ে দিয়ে অপেক্ষা করতে ভুলে গেলাম। আমি যখন তোমাকে নিয়ে খারাপ স্বপ্ন দেখে সবার আগে ফোন করে তোমার খোঁজ নিতাম, তুমি ঠিক আছো কি না। তুমি বলতে, পাগলামিটা একটু কমাও। নিজেকে তাই সুস্থ মস্তিষ্কের মানুষ হিসেবে গড়ে তুললাম। আমি যখন না খেয়ে অপেক্ষা করতাম এটা জানার জন্য তুমি খেয়েছো কি না, তুমি বলতে, এত ন্যাকামি ভাল লাগে না। তাই আমি ন্যাকামি ছেড়ে নিজের মতামতকে তখন গুরুত্ব দিতে শিখলাম। আমি যখন মন খারাপ করতাম তোমার অবহেলায়, তুমি বলতে, এত দুর্বল কেন তুমি। তাই আমি মন খারাপ করা ছেড়ে নিজেকে শক্ত করে নিলাম। কিছুদিন পর যখন তুমি চলে যেতে চাইলে, আমি বললাম, যেতে পারো, আটকাবো না। তখন তুমি বুঝতে পারলে আমি বাস্তবতা শিখে গেছি। হ্যাঁ, তুমি আমায় অনেক কিছু শিখিয়েছো, এর জন্য ধন্যবাদ। তবে তুমি হয়তো জানতে না, এই ন্যাকামিগুলোই একটা সুন্দর ভালোবাসার ইতিহাস করে তোলে। তুমি জানতে না, এই পাগল মানুষগুলো মন থেকে ভালোবাসতে জানে। তুমি হয়তো জানতে না, এই ছোট ছোট আবেগগুলোর থেকেই ভালোবাসার তৈরি। তুমি হয়তো জানতে না, আমি তোমাকে ভালোবাসি বলেই আমার অতি গুরুত্বপূর্ণ সময়টুকু তোমায় দিতাম। আজ আমিও একটা জিনিস তোমায় শেখালাম, অতিরিক্ত অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তারা কখনো ফিরে আসে না।
ধরো কাল তোমার পরীক্ষা, রাত জেগে পড়ার টেবিলে বসে আছো, ঘুম আসছে না তোমার। হঠাৎ করে ভয়ার্ত কণ্ঠে উঠে আমি বললাম, ভালোবাসো। তুমি কি রাগ করবে, নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে, ভালোবাসি ভালোবাসি? ধরো তুমি ক্লান্ত, অফিস থেকে ফিরে এসেছো, ক্ষুধার্ত তৃষ্ণার্ত পীড়িত, খাওয়ার টেবিলে কিছুই তৈরি নেই। রান্নাঘর থেকে বেরিয়ে ঘরমাত্র আমি তোমার হাত ধরে যদি বলি, ভালোবাসো, তুমি কি বিরক্ত হবে, নাকি আমার হাতে আর একটু চাপ দিয়ে বলবে, ভালোবাসি ভালোবাসি? ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি, সবেমাত্র ঘুমিয়েছো তুমি, দুঃস্বপ্ন দেখে আমি জেগে উঠলাম। শশব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি, ভালোবাসো, তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে, নাকি হেসে উঠে বলবে, ভালোবাসি ভালোবাসি? ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দুজনে, মাথার ওপর তপ্ত রোদ, বাহন পাওয়া যাচ্ছে না। এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পথ রোধ করে যদি বলি, ভালোবাসো, তুমি কি হাত সরিয়ে দেবে, নাকি রাস্তার সবার দিকে তাকিয়ে কাঁধে হাত দিয়ে বলবে, ভালোবাসি ভালোবাসি? ধরো শেভ করছো তুমি, গাল কেটে রক্ত পড়ছে, এমন সময় তোমার এক ফোঁটা রক্ত হাতে নিয়ে যদি বলি, ভালোবাসো, তুমি কি বোকা দেবে, নাকি জড়িয়ে তোমার গালের রক্ত আমার গালে লাগিয়ে দিয়ে খুশিয়াল গলায় বলবে, ভালোবাসি ভালোবাসি? ধরো খুব অসুস্থ তুমি, জ্বরে কপাল পুড়ে যায়, মুখে রুচি নেই, নেই কথা বলার অনুভূতি। এমন সময় মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলি, ভালোবাসো, তুমি কি চুপ করে থাকবে, নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে বইয়ে দিয়ে বলবে, ভালোবাসি ভালোবাসি? ধরো যুদ্ধের দামামা বাজছে ঘরে ঘরে, প্রচণ্ড যুদ্ধে তুমিও অংশীদার, শত্রু বাহিনী ঘিরে ফেলেছে ঘর। এমন সময় পাশে বসে পাগলিনী আমি তোমায় জিজ্ঞেস করলাম, ভালোবাসো? ক্রুদ্ধ স্বরে তুমি কি বলবে, যাও, নাকি চিন্তিত আমায় আশ্বাস দেবে, বলবে, ভালোবাসি ভালোবাসি? ধরো দূরে কোথাও যাচ্ছ তুমি, দেরি হয়ে যাচ্ছে, বেরোতে যাবে, হঠাৎ বাধা দিয়ে বললাম, ভালোবাসো? কটাক্ষ করবে, নাকি সুটকেস ফেলে চুলে হাত বুলাতে বুলাতে বলবে, ভালোবাসি ভালোবাসি? ধরো প্রচণ্ড ঝড়, উড়ে গেছে ঘরবাড়ি, আশ্রয় নেই, বিধাতার দান এই পৃথিবীতে, বাস করছি দুজনে চিন্তিত তুমি। এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি, ভালোবাসো, তুমি কি সরিয়ে দেবে, নাকি আমার মাথায় হাত রেখে বলবে, ভালোবাসি ভালোবাসি? ধরো সব ছেড়ে চলে গেছো কত দূরে, আড়াই হাত মাটির নিচে শুয়ে আছো, হতভম্ব আমি যদি চিৎকার করে বলি, ভালোবাসো, চুপ করে থাকবে, নাকি সেখান থেকেই আমাকে বলবে, ভালোবাসি ভালোবাসি? যেখানেই যাও, যেখানেই থাকো, না থাকলেও দূর থেকে ধ্বনি তুলো, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্বর, বুঝবো তুমি আছো, তুমি আছো, ভালোবাসি ভালোবাসি। তোমার সাথেই আমার আলাপ হয় ফেসবুক থেকে। আমি সেভাবে চিনতাম না তোমায়, গোটা কয়েক ছবি দেখেছি, দু একবার প্রোফাইল ঘুরে এসেছি তার আগে। তারপর যখন প্রেমে পড়লাম, তখন আমাদের 2 মাস চলছে বন্ধুত্বের। যদি বোঝাতেই হয়, গোটা 50 প্রোফাইল পিকচার
গোটা 10-12 কভার আর প্রায় 100খানিক পোস্ট। এই ছিল আমাদের সম্পর্কের টাইমলাইন। তুমি ছেড়ে গেছো যে কদিন হলো, তারও একটা টাইমলাইন আছে। গোটা 3 প্রোফাইল পিকচার, গোটা 6 কভার, ধরে নাও গোটা 50 পোস্ট। কি অদ্ভুত ভালোবাসা ছিল আমাদের। ছেড়ে যাওয়া থেকে যাওয়ার টাইমলাইন সব কিরকম পাল্টে যায়। তারপর যেদিন আমি তোমার ব্লক লিস্টে যাই, সেদিন থেকে কত লেখা লিখেছি, কত পোস্ট শেয়ার করেছি। তুমি হয়তো দেখোনি বা দেখেছো হয়তো বন্ধুদের প্রোফাইল থেকে। আচ্ছা, কখনো ভেবে দেখেছো একসময় কত পরিচিত ছিলাম আমরা, আর এখন আমরা চিনি না একে অপরকে। এই সুবিধাটা ফেসবুক আমাদের দিল। যাকে ভুলতে চাই জোর করে, তার অনিচ্ছায় তুমি তাকে তোমার চোখের সামনে থেকে সরিয়ে দিতে পারো, ব্লক করে দিতে পারো। তারপর আরো কত পোস্ট করতে থাকি আমরা। টাইমের সাথে সাথে টাইম লাইন পাল্টে যায়। কিন্তু ভেবে দেখেছো কি, একসময় তুমি যাকে চাইলে নির্দ্বিধায়, তাকে এমন পর্যায়ে ঠেলে দিলে আর কোনো দিন কথা হবে না। একটা বয়স পার করার পর যখন মনে পড়বে, পারবে খুঁজতে, পারবে আনব্লক করতে। যখন লগ ইন বা লক আউট করার ক্ষমতা সামর্থ্য আর থাকবে না, একটা বয়স মনে করার পর মনে থাকবে আনব্লক করার কথা। শুধু এইটুকু বলার ছিল তোমায়, ফেসবুক তো থাকবে চিরকাল, সময়ের সাথে সাথে আরো যুবক হবে। আমরা কিন্তু এই জগতেই আরো পুরনো হতে থাকব। তখন চাইলেও ব্লক লিস্ট থেকে আর ফ্রেন্ড লিস্টে যেতে পারবো না। জীবন এইরকমই, ছেড়ে যাও যদি তুমি চাও, থেকে যাও যদি তুমি চাও। মনে যদি থাকে, মনে থাকবে। জোর করে মুছে দিলে ফিরিয়ে আনা যায় না। একদিন সবাই পাসওয়ার্ড ভুলে যায়, তা জীবনের হোক বা ফেসবুকের। তখন কিন্তু চাইলেও আর ফিরিয়ে আনা যায় না। সম্পর্ক না থাক, সংযোগ যেন থেকে যায়, ওটা রাখতে হয়।